নমস্কার বন্ধুরা, যেমন মন চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ টিয়া পাখি কত সুন্দরভাবে টেম করছে। বন্ধুরা তোমরা কি টিয়া পাখিকে এইরকম টেম করতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তোমাকে। তাহলে তোমরা আমাদের ফুল ভিডিও দেখতে পাবে আমাদের টিয়া পাখিকে কীভাবে আমরা টেম করে থাকি। দেখতে পাচ্ছ এই ছেলেটা কত সুন্দরভাবে টিয়া পাখিকে টেম করছে। দেখো টিয়া পাখিটা তার হাতের মধ্যে কত সুন্দরভাবে বসে আছে, কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা যদি এরকম টেম করতে চাও অবশ্যই ফুল ভিডিওটা দেখো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই টিয়া পাখিটা আজকের না, ভিডিওটা প্রায় অনেক দিনে দেখো কত সুন্দরভাবে খাঁচার মধ্যে বসে আছে।